দর্শক আসসালামু আলাইকুম। পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে, এই গ্রামেরই বিডি ডেইরি ফার্মে। বিডি ডেইরি ফার্ম মূলত অনলাইন ভিত্তিক একটি ডেইরি ফার্ম। এই ডেইরি ফার্ম থেকে অনলাইনের মাধ্যমে গাভী ক্রয় ও বিক্রয় করা হয়। এই যে আমার পিছনে দেখতেই পাচ্ছেন, বিডি ডেইরি ফার্মের গাভীগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। এগুলোই মূলত বিডি ডেইরি ফার্মের গাভী ও বকনা। তো আজকে আপনাদের এই গাভী ও বকনাগুলোই দেখাবো। তো প্রথমে চলুন বিডি ডেইরি ফার্মের মালিকের সাথে কথা বলে এইখানে কী কী জাতের গাভী আছে, কতটুকু দুধের গাভী আছে সেই সব বিষয়ে জানার চেষ্টা করি। পরবর্তীতে এই গাভীগুলোর প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি জানানোর চেষ্টা করব। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কাকা, আপনার পরিচয়টা? আমার পরিচয় ভাঙ্গুড়া চৌবাড়ির দক্ষিণ পাড়া বাড়ি। আমার নাম মুক্তার হোসেন। আমি এই গাড়ির ব্যবসা করি অনেক দিন ধরেই। এখন আমি আগে একটু ছোটো ছিল, এখন বড় করে করেছি। আমার ফার্মের সব ধরনের গাভী বকনা, সব ধরনের গাভী আছে, সব ধরনের বকনাই আছে। তো আমরা যে এখন যে ডেইরি ফার্মটিতে দাঁড়িয়ে আছি, এই ডেইরি ফার্মের মালিক আপনি নিজে? জি, আমি নিজে। তো এই যে ডেইরি ফার্মের সেক্টরে আপনি যুক্ত হলেন, এটা আসলে কিভাবে হয়েছে, এটা যদি আমাদের একটু বলেন। এটা আমি ছোট থেকে আস্তে আস্তে বড় করেছি, বা আরও বড় করার চেষ্টা করতেছি, বা আরও বড় করবো। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো বর্তমানে আপনার কাছে কতগুলো গাভী ও বকনা আছে? আমার কাছে বর্তমানে 15-16টা গাভী আছে, 4-5টা বকনা আছে। 15-16টা গাভী ও 4-5টা বকনা। আচ্ছা আচ্ছা। এখানে কি কি জাতের গাভীগুলো আপনি রাখছেন? সব ধরনের গাভী আছে, সব ধরনেরই কিনি, সব ধরনেরই বিক্রি করি। সকল জাতেরই, সব ধরনেরই আছে। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ডেইরি ফার্মের সাথে যুক্ত হয়েছেন, এটা আসলে কত বছর হলো এই ডেইরি ফার্মের সাথে যুক্ত আছেন? তাও আমার নিম্নে 30 বছর। 30 বছরের একজন অভিজ্ঞ খামারি আপনি? জি, 30 বছর অভিজ্ঞতা খামারি। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার ফার্মে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের গাভী ও বকনাগুলো আছে, আপনার ফার্মের সর্বোচ্চ দুধের গাভীটা আসলে কতটুকু দুধ দেয়? এই যে এই গাভীটা বর্তমান 25 লিটার দুধ, 25, 20, 18, 15 এই ধরনের। আচ্ছা আচ্ছা। আর সর্বনিম্ন কতটুকু দুধ দেয়? সর্বনিম্ন 10-12 আছে। 10-12 আছে। আচ্ছা আচ্ছা। তো আমাদের যদি একটু দামের বিষয়ে আসলে বলতেন, সর্বনিম্ন কত টাকা ও সর্বোচ্চ কত টাকার গাভী আপনার এখানে পাওয়া যাবে? উচ্চ 3 লাখ পর্যন্ত আছে, 1.5 লাখ বা 30-40 এই ধরনের আছে। 1,30,000 থেকে শুরু করে 3 লাখ পর্যন্ত আছে। আচ্ছা আচ্ছা। তো চলেন আপনার গাভীগুলো আমাদের একটু দেখাবেন। মেজর ছেলের সাথে কথা বলেন। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? জি ভাই, ভালো আছি। আপনি? জি আলহামদুলিল্লাহ। তো আপনার বাবার সাথে সম্ভবত কথা বলে জানলাম যে এই ফার্মটার মালিক, ফার্মটা আপনাদের। তো এই ফার্মের বিভিন্ন জাতের বকনা ও গাভী আপনার লালন পালনে বিক্রি জি। করেন। তো আসলে এই ফার্মের সাথে আপনি কতদিন হলো যুক্ত হয়েছেন? আমি আমার জন্মের পর থেকেই ফার্ম দেখে আসা, জন্মের পর থেকেই টুকটাক কাজে আছি। এখন অনলাইনে তো নতুন আসা, অনলাইন ছিল না। এই দেখা যাচ্ছে আশেপাশে প্রতারিত হচ্ছে প্রচুর। ইউটিউবে দেখলেই দেখা যাচ্ছে, ভিডিওগুলো প্রতারণার সঙ্গে দেখলে কমেন্টগুলো দেখলেই বোঝা যাচ্ছে যে কত প্রতারিত হয়েছে। সেই হিসেবে আমরা অরিজিনাল খামার থেকে আপনাদের গাভী দেওয়ার জন্য অনলাইনে আসা। তো ভাই, আপনারা এই যে এতদিন পরে হঠাৎ করে অনলাইনে আসলেন, এটা কেন? এতদিন অনলাইনে প্রথমতই দেখা গেছে অনলাইনে সবসময় ধোঁকাবাজি হচ্ছে, এর জন্য অনলাইনে আসার খুব একটা ইচ্ছা ছিল না। কারণ অনলাইনে গেলেই দেখা যাচ্ছে যে মানুষ প্রতারিত হচ্ছে, মানুষকে ঠকানো হচ্ছে। কিন্তু এখন না আসেও উপায় নাই, যে ভালো খামার থেকে না দিলে আর মানুষ তো ঠকা বাদ যাবে না। আমরা সরাসরি খামার থেকে আপনাদের মানুষের যে সেক্টরের প্রতি একটা বিশ্বাস, এটা উঠে যাবে। তো এটা রুখে দাঁড়াতে আপনার বিশ্বাস ফিরিয়ে আনার জন্যই অনলাইনে। আচ্ছা আচ্ছা। তো চলেন আপনার গাভীগুলো আমরা একটু দেখবো। ঠিক আছে, আসুন। তো বাবু ভাই, এই যে শুরুতেই বেশ বড় সড়ো দেখতে একটা গাভী আছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান মুন্ডি। ফিজিয়ান মুন্ডি। আচ্ছা আচ্ছা। তো এই গাভীটার বয়স? গাভীটার বয়স 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। এই যে সঙ্গে যে বাচ্চা, সেটাই বাচ্চা? তাই ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কতদিন? বাচ্চার বয়স 6 দিন। আজকে 6 দিন হয়েছে। আচ্ছা আচ্ছা। তো যেহেতু দ্বিতীয় বিয়ানের গাভী, তো প্রথম বিয়ানের থেকে কি পরিমাণ দুধ পাওয়া গিয়েছিল? প্রথম বিয়ানে 18 লিটারের উপরে দুধ পাওয়া গেছিল।
এখন আশা করা যাচ্ছে, এখনো পুরো দুধ আসে নাই, তবে আশা করা যাচ্ছে 22-এর উপরে, 25 লিটারের কাছাকাছি দুধ হবে এটার। এই বিয়ানে 22 প্লাস বা 25-এর মতো দুধ হবে। জি। আচ্ছা আচ্ছা। তো যেহেতু 6 দিনের বাচ্চা, দুধটা কি এখন তো ক্লিয়ার হয় নাই, এখনো পুরোটা আসে নাই। তো এখন আসলে কতটুকু পাচ্ছেন? এখন দুধ আসতেছে 16, 17, 18 লিটারের উপরে। 16 থেকে 18-এর মধ্যে দুধটা হচ্ছে। জি। আচ্ছা আচ্ছা। একটা গরুর মানে গাভীর বাচ্চা দেওয়ার 15 থেকে 20 দিনের মধ্যে প্রপারলি দুধ আসতে সময় লাগে। আচ্ছা আচ্ছা। তো সেই তুলনায় একটু ওয়েট করতে হবে, মানে ক্লিয়ার ফুল দুধটা ক্লিয়ার পাইতে। জি। আচ্ছা আচ্ছা। তো এরূপ অবস্থায় এই গাভীটার মূল্য চাচ্ছেন কত টাকা? গাভীটার মূল্য চাচ্ছি 2,70,000। 2,70,000 মূল্য চাচ্ছেন। জি। আর বিক্রয় করবেন? এরকমই হয়তো আলোচনা সাপেক্ষে খুব সামান্য কিছু কম বেশি কিছু কম বেশ করে বিক্রি করবেন। তো চলেন ভাই, আমরা আরো কিছু গাভী আপনার দেখি। তো বাবু ভাই, এইবার আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জার্সির ক্রস। ফিজিয়ানের সাথে জার্সির ক্রস। তো অরিজিনাল জার্সি। তো এটা কিসের অংশটা বেশি আছে? এটা জার্সির অংশটাই বেশি আছে, তো ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস। আচ্ছা আচ্ছা। তো এটা কি প্রথম বাচ্চা দিল নাকি দ্বিতীয় বাচ্চা? এটাও দ্বিতীয় বাচ্চা, এটাও 6 দাঁত। আর বাচ্চাটা কি বাচ্চা হয়েছে? আর বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা বয়স 3 দিন। ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স 3 দিন। আচ্ছা আচ্ছা। তো এটা যেহেতু প্রথম বিয়ান, এতে কি পরিমাণ? এটাও দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা। তো প্রথম বিয়ানে এটাতে কি পরিমাণ দুধ পাওয়া গিয়েছে? প্রথম বিয়ানে 13 লিটার 14 লিটার এরকম দুধ হয়তো প্রথম বিয়ানে। আর এই বিয়ানে আশা করতেছি বিয়ানে 15-16 লিটারের উপরে দুধ হবে। 15 প্লাস দুধ হবে। জি। আচ্ছা আচ্ছা। তো বাবু ভাই, সবাই তো আসলে অনলাইনের মাধ্যমে এই যে দুধের গাভী কিনে প্রতারণার শিকার হচ্ছে, আসলে আপনার দৃষ্টিভঙ্গি থেকে কি মনে হয় এটা কেন হচ্ছে? এটা বেশিরভাগ কাস্টমার দেখা যাচ্ছে গরু কিনতেছে দালালের সঙ্গে, দালালের কথা কখনোই মিল পড়ে না। আমাদের সরাসরি খামার থেকে গরু আপনারা দুধ দেখে বুঝে তারপরে নেবেন। জি, আমরা দুধ দেখাই দিব, সমস্যা নাই। আপনারা দুধ দেখায় দহন করে তারপরে দেন? হ্যাঁ। তারপরেও যদি বাসায় নিয়ে যাওয়া, অনেক ক্ষেত্রে দুধটা কম বেশি হয়, তখন সেক্ষেত্রে আসলে অনেক সময় দেখা যাচ্ছে যাতায়াতের জন্য সমস্যা হয় বা পরিবেশের সঙ্গে একটু বা লালন পালনের উপরে অনেক সময় কম বেশি হয়, সে কারণে খামার মালিক ওটা মেনে নিতে হবে। তবে খুব বেশি কম বেশি হয় না। দেখাই দিব, যদি আমরা যেভাবে ডিরেকশন দিব সেভাবে চললে অবশ্যই দুধ বেশি হবে, কমবে না। তো বাবু ভাই, আপনি যদি আমাদের আর একটা পরামর্শ দিতেন, আসলে যারা নতুন এই সেক্টরের সাথে আসতে চাচ্ছে বা নতুন খামার করতে চাচ্ছে, তারা কোন পদ্ধতিতে বা কোন জাতের গাভীগুলো কিনলে বেশি লাভবান হবে? ফ্রিজিয়ান জার্সি বা শাহিওয়াল এইসব গাভী কিনলেই লাভবান হবে। এইসব গাভী কিনলে লাভবান হবে। আর কি রকম রেঞ্জের গাভীটা আসলে তারা সংগ্রহ করবে প্রথম অবস্থায়? প্রথম অবস্থায় 1.5 থেকে 2 বা 2-এর একটু সামান্য উপরে, যেহেতু প্রথম অবস্থায় সেহেতু বড় গাভী না নেওয়াই বেটার। প্রাথমিক অবস্থা মাঝারি গাভী নেওয়া উচিত। জি। তো চলেন আপনার আরো কিছু গাভী আমরা দেখব। বাবু ভাই, এই যে গাভীটা নিয়ে আমরা আসলে কথা বলতেছিলাম, এই গাভীটার মূল্য কত টাকা চাচ্ছেন? এটা 1,70,000 টাকা। 1,70,000 মূল্য চাচ্ছে নাকি এটা বিক্রয় মূল্য? ওই সবগুলোই মানে আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে, তবে খুব বেশি না, সামান্য কিছু কম বেশি করা যাবে। আগ্রহী ক্রেতাগণ আপনার সাথে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে কিছু আলোচনা করে কিছু কম বেশ, তবে অবশ্যই একা একা আসলে বেশি সাশ্রয় হবে। দালালের সঙ্গে আসলে এই গরুর দাম আবার বেড়ে যাবে, কারণ দালালকে এক্সট্রা টাকা দিতে হয়। যারা নতুন বা এই অঞ্চলে যারা নতুন আসে, তারা তো আসলে বুঝতে পারে না কে খামারি আর কে দালাল, এটা আসলে কি বোঝার কোনো উপায় আছে? সরাসরি খামার থেকে এসে গরু নেবে, অন্য কারোর সঙ্গে না। যে দেখাইতেছে, ফোনে যোগাযোগ করছে, আসার পরে তাকে ঘুরায় ঘুরায় গরু নিচ্ছে, সেটাই হবে দালাল। আর উনি, আমার নাম্বার আছে, আমার নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার, ওইটাই আমার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আমার খামারে এসে গরু নিতে পারবে। তাইলে কোনো রকম মানে দালাল কপ্পরে পড়বে না? কোনো রকম দালালের খপ্পরে পড়বে না, বা দালাল ছাড়া আসলে সে অবশ্যই 5-10 হাজার টাকা প্রতি গরুতে সাশ্রয় পাবে। এমনকি জেনুইন কথা, যেটা গরু দুধ যতটুকু ততটুকুই সম্ভব। তো চলুন, এই পাশে আরো কিছু গাভী আছে, আমরা ওইগুলা দেখি। এই যে সামনে একটা গাভী আছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের। ফিজিয়ান জাতের গাভী, সঙ্গে তো বাচ্চা আছে দেখি। হ্যাঁ, এটা বাচ্চা, এটা বকনা বাচ্চা। বকনা বাচ্চা। এই বাচ্চাটার বয়স? এটা বাচ্চাটার বয়স 3 দিন। আচ্ছা আচ্ছা। তো এটা কি প্রথম বিয়ান নাকি দ্বিতীয় বিয়ান? না, এটা দাঁত ছাড়া, এটা তৃতীয় বিয়ান। তৃতীয় বিয়ান। জি। আচ্ছা আচ্ছা। তাহলে অতীতের থেকে কি পরিমাণ দুধ পাওয়া গিয়েছিল? অতীতে দুধ 12 লিটার 13 লিটার এরকম হতো। 12-13 এরকম হ্যাঁ, দুধ হয়েছে। এখনো এরকমই দুধ হবে। আচ্ছা আচ্ছা। তো এখনো ওই 12-13 আশা করতেছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যেহেতু 12-13 লিটার দুধ, তাহলে তো দামটা অবশ্যই একটু হ্যাঁ, কম আছে। এটার দাম একটু কম আছে। তো এটার দামটা কেমন? এটার দাম হলো 1,35,000।
1,35,000 ফিক্সড রেট নাকি কিছু কম বেশি? এই কিছু কম বেশি হবে কিছু হয়তো। কম বেশ হবে। আচ্ছা, তো বাবু ভাই আপনার ফার্মে তো অনেকগুলো গরু আসলে দেখতেছি আমরা, তো এই সকল জাতীয় গরুগুলোর কোন রোগ বালাইটা একটু বেশি হয়? গরুর রোগ বলতে তার যে খুরের রোগটা বলে জরায়, সেই রোগটা একটু বেশি হয় এমনকি সিরিয়াসলি। তবে আমাদের সমস্যা না, আমাদের খামারে প্রত্যেকটা গরু ভ্যাকসিন দেওয়া আছে, 3 মাসের মধ্যে সবগুলোই সব রোগের ভ্যাকসিন দেওয়া থাকে স্যার। ভ্যাকসিন করা আছে? আচ্ছা আচ্ছা, তো চলুন আরো কিছু গাবি দেখি। তো বাবু ভাই এবার আমাদের সামনে আরেকটা গাবি আছে, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ান জাতের। অস্ট্রেলিয়ান জাতের। আচ্ছা আচ্ছা, এইটা কি বাচ্চা আছে নাকি pregnant? হ্যাঁ, এটা বাচ্চা আছে, এটা প্রথম বিয়ান 2 দাঁতের গরু। এটা প্রথম বিয়ান 2 দাঁত? হ্যাঁ, প্রথম বিয়ান 2 দাঁতের গরু। সঙ্গে কি বাচ্চা আছে? এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। জি, যেহেতু প্রথম বিয়ান, তাহলে কতটুকু দুধ আশা করতেছেন? এটা 16-17 লিটার উপরে দুধ হবে। 16-17 লিটার। জি। এই যে বাচ্চাটা এটাই তো এর বাচ্চা না? হ্যাঁ, এটাই বাচ্চা। আচ্ছা, তো বাচ্চাটার বয়স কত দিন? এটা বাচ্চার বয়স 3 দিন। 3 দিন। জি। আর কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, যেহেতু 16-17 লিটার দুধ হবে, তো আসলে যারা নতুন খামারি তারা তো আসলে গাভী দেখে বুঝতে পারে না। আচ্ছা আচ্ছা, দহন করে যদি তা কিনতে ইচ্ছুক হয়, আসবে আমার এখানে থেকে, প্রয়োজনে 2-3 দিন থেকে গাড়ির দুধ দেখে তারপর নেবে। আচ্ছা আচ্ছা, তো এই গাভীটার মূল্য চাচ্ছেন কত টাকা? এটার মূল্য 1,90,000 টাকা। 1,90,000 টাকা। আচ্ছা আচ্ছা, চলেন আরো কিছু দেখে। তো বাবু ভাই এইবার আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ান জাতের গাভী। অস্ট্রেলিয়ান জাতের। আচ্ছা আচ্ছা, এটা 6 দাঁত, দ্বিতীয় বিয়ান। এটা বকন বাচ্চা। বকনা বাচ্চা। জি, এটা বাচ্চাটার বয়স? এটা গতকালকে আপনার গাভী বাচ্চা দিচ্ছে, এটা 2 দিন আজ তো বয়স। বাবু ভাই আমি একটা জিনিস আসলে লক্ষ্য করলাম, আপনার খামারে সবগুলো আসলে দুধের গাভী, বাচ্চা সহ গাভী, এটা আসলে কেন? আসলে গাব গরু মানে প্রেগনেন্ট গরু নিলে অনেক রকম রিস্ক থাকে। আপনি সেটা প্রেগনেন্ট গরু কিনে নিয়ে সেটা বাচ্চা হওয়ার সময় একটা রিস্ক থাকে, আপনি যদি না জানেন না বুঝেন তাহলে সেক্ষেত্রে একটা রিস্ক। বাচ্চা হবার পরে গাভীর ম্যাক্সিমাম গাভীর বুকে দুধ মানে জমা হয়ে যায়, বুক আসে বা গরু পালানে পানি লাগে, অনেক রকম। নতুন খামারিরা এগুলো বুঝতে পারে না। প্রচুর হ্যাঁ, বুঝতে পারবে না, অনেক রকম সমস্যায় পড়বে। আমাদের এখানে সব গাভী বাচ্চা সহ আসবেন, দুধ দেখবেন, কোনো ঝামেলা নাই। এমনকি গাব গরু দেখা যাচ্ছে আপনি গাব কিনে নিয়ে গেছেন, বাছুর হবার পরে বাচ্চা দেওয়ার পরে সেই গরু বাচ্চাই নিচ্ছে না, লাফালাফি করতেছে। আপনি যদি নতুন খামারি হন তাহলে তো সে গরুর সামনে বসতেই পারবেন না। আপনার গাব গরুতে দুধ বলতেছে একরকম, গিয়ে হচ্ছে আর এক রকম। গাব গরু কেনার ক্ষেত্রেও কিন্তু নতুনরা নানানভাবে প্রতারিত হয়, আসলে যেভাবে দুধটা আশা করে পরবর্তীতে দেখা যায় ওইভাবে দুধটা হয় না। না, ওই যে তো সেই সব দিক লক্ষ্য রেখেই কি আপনি এই দুধের গাভীগুলো উঠাইছেন? হ্যাঁ, তো এই যে গাভীটা আছে এটার থেকে কি পরিমাণ দুধ আপনি পাচ্ছেন? এটা 16-17 লিটার দুধ হবে। 16 থেকে 17 লিটার। 15 লিটার প্লাস। আর এই গাভীটার মূল্য? এটার দাম 1,85,000 টাকা। 1,85,000 টাকা। তো আরেকটা জিনিস আমি লক্ষ্য করলাম, আপনার ফার্মের দাম তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে, এটা আসলে কেন? তুলনামূলক বেশি, যথেষ্ট পরিমাণে কমে আছে। তবে আপনার গরু দেখে গাভী দেখে দাম নির্ণয় করবেন। দুধের যে নিশ্চয়তা দিচ্ছেন? হ্যাঁ, সে দুধ দেখে তারপরে দাম দেবেন। দুধের নিশ্চয়তা দেওয়ার জন্য দামটা একটু বেশি। হ্যাঁ, চলুন আরো কিছু গাভী দেখি। তো বাবু ভাই এই যে আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা কি জাতের? এটা অরিজিনাল ফ্রিজিয়ান। অরিজিনাল ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, তো এটা কি বাচ্চা দিছে? হ্যাঁ, এটা বাচ্চা দিছে, সঙ্গে যে বাচ্চা আছে এটাই? ষাঁড় বাচ্চা। এটাও 6 দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান। আচ্ছা আচ্ছা, যেহেতু দ্বিতীয় বিয়ান, আগের বিয়ানে কতটুকু দুধ পাওয়া গিয়েছিল? আগের বিয়ান এটার দুধ ছিল আপনার 13 থেকে 14 লিটার, এরকম আগের বিয়ানে দুধ ছিল। এখন দুধ পাওয়া যাবে 16 থেকে 17 লিটার দুধ হবে এটার। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কতদিন? বাচ্চাটার বয়স 6 দিন। 6 দিন। দুধটা এখনো ক্লিয়ার হয় নাই? না, এখনো ক্লিয়ার হয় নাই। আচ্ছা আচ্ছা, তো এরূপ অবস্থায় এই গাভীটা থেকে কতটুকু দুধ পাচ্ছেন? এখনো এটার দুধ আসতেছে আপনার 12 লিটারের উপরে দুধ আসতেছে এখনো। 12 লিটারের উপরে আসতেছে। হ্যাঁ। আর পরবর্তীতে যে 15 প্লাস হবে? হ্যাঁ, 15 প্লাস হবে। আচ্ছা আচ্ছা, তো 15 প্লাস একটা দুধের গাভীর মূল্য চাচ্ছেন কত টাকা? এটার মূল্য 1,75,000 টাকা। 1,75,000 টাকা চাচ্ছেন, আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করবেন। আচ্ছা আচ্ছা, চলুন আরো কিছু দেখি। যে আমাদের সামনে আরেকটা গাভী আছে, এটা কি জাতের? এটা অস্ট্রেলিয়ার জাতের গাভী। অস্ট্রেলিয়ান জাতের। অস্ট্রেলিয়ান জাতের গাভী, এটার দাঁত ছাড়া, এটা তৃতীয় বিয়ান। বাচ্চা দিয়েছে? হ্যাঁ, বাচ্চা দিয়েছে, এটার বকনা বাছুর। বাচ্চার বয়স? বাচ্চার বয়স 7 দিন। 7 দিন হলো বাচ্চার বয়স। আচ্ছা আচ্ছা, তো এটার থেকে কি পরিমাণ দুধ আশা করতেছেন? এটা 16-17 লিটারের উপরে হবে। এটা 16-17 লিটারের উপরেই উপরে হবে। হবে, হ্যাঁ। আপনি কতটুকু দুধ অলরেডি 13 লিটার পাচ্ছি। অলরেডি 13-14 পাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনার 16-17 লিটার দুধের থেকে আশা করতেছেন। হ্যাঁ। তো এই গাভীটার মূল্য চাচ্ছেন কত টাকা?
এটা 1,85,000 টাকা। 1,85,000 টাকা চাচ্ছেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চলুন আরো কিছু দেখি। এটা জার্সি, এটা এটা আমার বাসায় রাখা হয়, এটা বিক্রির জন্য না। তবে গরুটা দেখতে পারেন, এর জন্য বলতেছি, অনেকে বলে যে 2 বিয়ানের পরে গাভীর দুধ পাওয়া যায় না বা 3 বিয়ানের গাভীর দুধ পাওয়া যায় না। এটা আমার বাসায় 9টা বাচ্চা দিছে আমার বাড়িতে 9টা এসে। বাচ্চা দিছে? হ্যাঁ, এখনো এর দুধ 16 লিটারের উপরে দুধ হয়। কি জাতের গাভী এটা? এটা জার্সি। জার্সি জাতের গাভী। জি, এটা আমার বাসায় 9টা বাচ্চা দেওয়ার পরেও এখনো 16 লিটার দুধ হয়। অনেকে বলে যে 2 বিয়ান বা 3 বিয়ানের পরে গাভীর দুধ কমে যায়, দুধ আসে না। গাভীকে যদি ঠিকভাবে লালন পালন করতে পারে, পরিচর্যা করতে পারে, ওটার দুধ কমে না, ওটার দুধ আমনেই থাকে। সেটা আমরা আপনার এই গাভী দেখেই বুঝতে পারতেছি। গাভী দেখেন ওই পাশে আমার সাদা গাভীটা, আচ্ছা আচ্ছা, ওটাও আমার বাসায় এসে 6টা বিয়ান দিছে, এখনো ওটা 20 লিটারের উপরে দুধ হয়। ওটা কি জাতের? ওটা শঙ্কর জাতের। শঙ্কর জাতের জি, গাভী। এটা শঙ্কর জাতের, এখনো 20 লিটারের উপরে দুধ হয়। 6 বিয়ান দিছে আমার বাড়িতেই। এটা তো আপনি লালন পালন করেন? হ্যাঁ, এটা এগুলো সব আমাদের বাড়ির গরু, আমার খামারের। তো বাবু ভাই, এই যে আমরা আপনার বকনা সেটে আছি, এখন বকনাগুলো দেখতেছি, তো এই বকনাগুলো কি বিক্রি করেন না মূলত লালন পালন করতেছেন? এগুলো লালন পালন অবস্থায় আছে, তবে চাইলে বিক্রি করব, সমস্যা নেই। আরো পছন্দ হলে বিক্রি হ্যাঁ, করবেন? বিক্রি করব। তো এই যে শুরুতেই বেশ বড় সড়ো একটা বকনা আছে, এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের, অরিজিনাল ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের? জি। আচ্ছা আচ্ছা, এই বকনাটার বয়স? এটা 18 মাস বয়স। 18 মাস বয়স হয়ে গেছে। তো এটা কি হিটে আসছে? এটা এখনো হিটে আসে নাই, এটা তবে আশা করা যাচ্ছে 2 মাসের মধ্যে হিটে আসবে? হিটে আসবে। আচ্ছা আচ্ছা। এর মায়ের দুধের রেকর্ড ছিল 25 লিটারের উপরে। এর মায়ের দুধের রেকর্ড ছিল 25 লিটার। এটা কি আপনার খামারেরই বকনা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এটার থেকে কি পরিমাণ দুধ পাওয়া সম্ভব? এটা 25 লিটারের উপরে দুধ হবে, এটা 25 লিটার উপরেই দুধ হবে। কিন্তু প্রথম বিয়ানে একটু হয়তো কম আসবে, আপনার তাও 16, 17 বা 18 এরকম আসবে। পরবর্তীতে যা দুধ হ্যাঁ, বৃদ্ধি আস্তে। পাবে। দ্বিতীয় বিয়ানের পরে যাওয়ার দুধ আসবে। তো এটা তো যেহেতু পছন্দ হলে আপনার সাথে যোগাযোগ করবো, তার মূল্য বলার কিছু নাই। না, আচ্ছা আচ্ছা। তো এই পাশে আরেকটা বকনা আছে, এটা কি জাতের? এটা অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি? এটার বয়স 16 মাস। আচ্ছা আচ্ছা। এটারও মায়ের দুধের রেকর্ড 20 লিটারের উপরে। তো এটা কি হিটে আসছে? না, এটাও হিটে আসে নাই। এটাও আসে নাই? না। আসবে? যে আসবে আচ্ছা আচ্ছা। অল্প সময়ের মধ্যে। এরকম বকনা আপনার কাছে কতগুলো আছে? এরকম বকনা আমার কাছে আছে আপাতত 5-6টা বকনা আছে, সারও আছে 2-3টা। আরো সংগ্রহ করা হয়, কালেকশন করা হয়। বর্তমানে এই কয়টা আছে? বর্তমানে এইগুলোই আছে। আচ্ছা আচ্ছা, এটা তো রানী শঙ্কর বললেন? না, এটা জার্সি, জার্সি? অরিজিনাল জার্সি। আচ্ছা আচ্ছা, চলেন সামনে দেখি। এটা কি জাতের? এটা রানী শঙ্কর জাতের। এই রানী শঙ্করটার বয়স? এটার বয়স 15 মাস। এটা ওই যে আমার ওই গাভী, ওই যে রানী শঙ্কর গাভীটা দেখলাম, ওটার বাচ্চা? ওইটার বাচ্চা। আচ্ছা আচ্ছা। তো এটার বয়স 15 মাস, হিটে তো এখন আসে নাই? না, এখনো হিটে আসে নাই। তো আমরা তো শুনলাম এর মা বেশ ভালোই দুধ এর মা দিচ্ছে। 25 লিটারের উপরে দুধ হইতো, এখনো 6 বাচ্চা দেওয়ার পরে এখনো 20 লিটারের উপরে দুধ হয়। আচ্ছা, আচ্ছা। এটারও 25 লিটারের উপরে দুধ যাবে। এটারও এরকমই হবে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তো এটা মায়ের রেকর্ড অনুযায়ী সেটাই এটা হিটে আসতে আর কতদিন সময় লাগবে? তাও 2 থেকে 3 মাস সময় লাগবে এখনো। তো আপনি তো একই খামারে গাভী ও বকনা রাখছেন, হ্যাঁ। এটার খাবারের কি কোনো তফাৎ আছে আসলে? গাভীর সঙ্গে যেভাবে খাই, যে শুধু দানাদার খাদ্য এটাই খায়, কিন্তু যখন একটু আলাদা আছে সেটা হলো আপনার যে খড় খড় সব একসঙ্গেই খায়, আলাদা আছে আপনার যখন পানি খাওয়ানো হয় তার মধ্যে একটু আলাদা আছে। এগুলো তো আপাতত একটু কমই হয়, হিটে আসার পরে এগুলো খাওয়া একটু বাড়াই দিলে আপনার দুধ প্রপারলি দুধ আসবে, এমনকি সাইজ আসবে, পালান নামবে। তো বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ। তো দর্শক, এই ছিল বিডি ডেইরি ফার্মের কালেকশন। তো আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন ধরনের প্রতিবেদন আসলে আপনারা দেখতে চান সেটাও আমাদের জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর ওনাদের নিজেদেরও একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা ইউটিউবে গিয়ে বিডি ডেইরি ফার্ম লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর কোনো আগ্রহী ক্রেতাগণ যদি তাদের সাথে যোগাযোগ করে গাভী কিনতে চান, তাহলে তাদের কন্ট্যাক্টে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ভোলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
ভরে না তোর